স্নেল মিউসিন হলো এখন স্কিন কেয়ারের সবচেয়ে ট্রেন্ডিং ইনগ্রিডিয়েন্টস, কিন্তু দাম এত বেশি সিরামগুলোর। তো তোমরা দেখো এই কনশাস কেমিস্টের স্নেল ম্যাজিক ফেস ওয়াশটা দিয়ে ট্রাই করে দেখতে পারো। আমার সন্দেহ ছিল যে আমাকে স্যুট করবে স্নেল মিউসিন কি না, সেই জন্য আমি প্রথমে ফেস ওয়াশটা ট্রাই করে দেখলাম। এটার এমআরপি 399, কিন্তু অ্যামাজন বা অন্যান্য ওয়েবসাইটে 300 টাকার আশেপাশে পেয়ে যাবে। হ্যালোরানিক অ্যাসিড, বিটেন এবং স্নেল মিউসিন সবগুলোই বেশ হাইড্রেটিং ইনগ্রিডিয়েন্ট, খুব বেশি ড্রাই করে না স্কিনকে, যথেষ্ট ভালো জেন্টল, আর খুব হালকা ফুলকা মেকআপ থাকলে সেটাও তুলে নেয়। আমি লাস্ট 1.5 মাস ধরে ইউজ করছি, আর্ধেকটা মতো শেষ হয়েছে। 2 থেকে 3 মাসের জন্য যথেষ্ট। এবং গরমকালে আমার মনে হয় যেখানে বারবার ফেস ওয়াশ করতে হয় সেখানে এরকম মাইল্ড ফেস ওয়াশ খুব ভালো হবে। তো যদি কম দামের মধ্যে স্নেল মিউসিন ট্রাই করে দেখতে চাইছো যে স্কিনে স্যুট করবে কি না, এই ফেস ওয়াশটা ট্রাই করে দেখতে পারো। আমি লিঙ্ক দিয়ে দেবো কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে, ভুলো না।